নন্দন পার্কের উপর দিয়ে কেবল কারে উঠতে যে দৃশ্য চোখে পড়ে তা যেন এক অপূর্ব চিত্রকল্প। পাখির চোখে দেখা পুরো পার্কটি সবুজে মোড়ানো, মাঝখানে রঙিন ওয়াটার পার্ক, ছোট ছোট কৃত্রিম জলাশয় ও সুসজ্জিত বাগানগুলো চোখে পড়ে। উচ্চতা থেকে দেখা যায় ওয়াটার রাইডগুলোতে মানুষের আনন্দ, ঢেউয়ে ভেসে চলা টিউব আর ছোটদের প্লে এরিয়া, সবকিছু যেন এক রঙিন মোজাইক। ট্রেন রাইডের ট্র্যাক, ঝুলন্ত ব্রিজ ও বিভিন্ন থিমে সাজানো স্থাপত্যগুলোও এক নজরে ধরা পড়ে। কেবল কার থেকে এই দৃশ্য যেন প্রকৃতি ও বিনোদনের অপূর্ব মেলবন্ধনের এক রঙিন খোলা বই। কেবল কার থেকে দেখা নন্দন পার্কটি একটি সাজানো সুশৃঙ্খল আনন্দভূমি, যা উপরে থেকে দেখতে মনোমুগ্ধকর ও স্মরণীয়।